গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দিনটা শুরু হচ্ছে নাথুলা পাস, বাবা মন্দির আর হলো ছাঙ্গু লেক ঘুরতে যাওয়ার ইচ্ছা নিয়ে। তো এই তিনটে জায়গাতে বাইকে করে যাব। তোমরাও আমাদের সাথে থাকো আর পুরো জার্নিটা দেখতে থাকো। নাথুলা পাস যাওয়ার এই রাস্তায় প্রকৃতির যেন নিজের শোভাটাকে বাড়ানোর কোনো খামতিই রাখেনি। পুরো রাস্তাটাই যেন সুন্দর প্রাকৃতিক দৃশ্যে পরিপূর্ণ। শুধু সেটা না, এখানে বিআরও রোড কনস্ট্রাকশন করার সময় ক্যাপশনগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছে, যেটা কিন্তু আমার নজর কেড়েই ছিল। আর শুধু সেটা না, একটা পাহাড় আরেকটা পাহাড়, পাহাড় টপকে টপকে এই যে বাইকে করে চলার যে মজা, সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি। আর তাছাড়াও কালকে আমার যে দিদি আর দাদাটার সাথে আলাপ হয়েছিল, তারা বলেছিল কালকে হেভি স্নোফল হয়েছিল নাথুলা পাসে। তো শিওর নই অ্যাটলিস্ট নাথুলা পাস যেতে পারবো কিনা, বাট হ্যাঁ, ছাঙ্গু অব্দি যাওয়া যাবে এইটুকু ফর শিওর। তো ছাঙ্গুতে কন্ডিশন কী আছে না আছে সমস্ত কিছু তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আই থিঙ্ক কিছু তো একটা থ্রিল এক্সপিরিয়েন্স হবেই। তো প্লিজ ওয়েট করো আর আমাদের সাথে আমাদের এই এক্সপিরিয়েন্সে একটা কি বলবো সঙ্গী হয়ে থেকো। আমি জানি না কেন আমার রাস্তাটায় আমাদের একটু সামনে এক বন্ধু পেছনে, এই বন্ধু অনেকটা পথ দিয়ে আমাদের চলে আসা হয়ে গেল। আর পুরো রাস্তাতে এই হোয়াইট কালারের ফ্ল্যাগগুলো আমাদের যেন স্বাগত জানাতে থাকে। এখন তোমরা যাকে দেখছো ও হচ্ছে দেবব্রত, ওই আমাদের আগে আগে চলছিল। বুঝতেই পারছি সময় যতটা এগাচ্ছে এই পাহাড়ের অনেক করে উঠে গেছে, হাত পা ঠান্ডা হয়ে যেতে লেগেছে। এখন যেন মনে হচ্ছে বরফটা এবার দেখতে পাবো। তো দেখা যাক বরফ দেখতে পাই কিনা। এক্সাইটমেন্টই আমার যেন ঠান্ডা লাগছে না। এইবার সমস্যা স্টার্ট। দেখতেই পাচ্ছ বরফ পড়ে আছে রাস্তায়, সুন্দর তো দেখতে লাগছে, কিন্তু ততটাই ভয় লাগছে, কারণ ব্ল্যাক আইস হয়ে রাস্তায় যদি থাকে তাহলে স্কিন কাটার সম্ভাবনা রয়েছে। আর বরফ পড়ে আছে রাস্তাতে, পুরো পাহাড় বরফে থাকা, দেখতে আলাদাই লাগছে। কিন্তু আর্মিদের গাড়িও দেখছো কনস্ট্যান্ট রাস্তা থেকে বরফ হাঁটাচ্ছে, যাতে টুরিস্টদের কোনো রকম প্রবলেম না হয়। কিন্তু স্টিল বাইকে যেতে ভয় তো লাগে, বলো। হাত তো মনে হয় আমার কেঁপেছে, কিচ্ছু করার নেই, কারণ গাড়িতে ভাইব্রেশন হচ্ছিল। তো একটু ক্ষমা করে দিও। অবস্থা খারাপ। এটা হচ্ছে ছাঙ্গুর অবস্থা ঠিক 16th এপ্রিলে। জাস্ট দেখো, এই ছাঙ্গু লেকটাকে ফ্রোজেন হতে দেখেছিলাম, এখন নর্মালি দেখছি। আর রাস্তার ঠিক এরকম অবস্থা। এখানে আমার বন্ধুগুলো সব দাঁড়িয়ে, আর বরফের ঠিক এই অবস্থা। আর এটা হচ্ছে উপর। এই হচ্ছে আমার জুতো, যেটা চিপচিপে ভিজে গেছে। আমার ইভেন অ্যাকচুয়ালি আমার প্যান্টগুলোও পুরো ভিজে গেছে। আর এখানে ইয়াক দাঁড়িয়ে,
ওখানে ছাঙ্গুর বাবা মন্দির, আর ওইখানে রোপওয়ের পুরো ব্যাপারগুলো, রোপওয়ে যাচ্ছে তো বাইকে করে এসে ভালোই লাগছে, বাট এক্সপিরিয়েন্সটাই পুরোপুরি আলাদা, পুরোপুরি ডিফারেন্ট। ছাঙ্গু লেকটা একটু ফ্রোজেন মতো দেখেছিলাম, আমার নর্মাল আছে। ছাঙ্গু লেকটা পুরোপুরি জল, তো ভালোই লাগছে। গুরুদম্বার লেকটা যতটা উপরে ছিল, যা প্রবলেম ফেস করতে হয়েছিল ওখানে, ছাঙ্গুতে এরকম কোনো প্রবলেম নেই, পুরো কুল একেবারে। বাট হ্যাঁ, স্কিট কাটার প্রচণ্ড ভয়, কারণ রাস্তাটি এরকম অবস্থা। আগে যখন এসেছিলাম তখন 3-4 ইঞ্চ মতো বরফ ছিল, বাট অ্যাট দিস টাইম এখন বরফ 2 ইঞ্চ থেকে 3 ইঞ্চ হবে। বাট স্কিট কাটার প্রচণ্ড ভয়, আর কালকেই স্নোফল হয়েছে এখানে। তো আর ছাঙ্গু লেকের অল্টিটিউড সম্পর্কে একটা ফুল ডেসক্রিপশন এখানে দেওয়া রয়েছে, কোথায় কোথায় ঘোরার জায়গা আছে সমস্ত কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। বন্ধুদের সাথে এসে পোস্ট না মারলে হয়? তো পোস্ট মেরে যা যা ফটো সেশন করার ছিল সবগুলো আমার করা ডান। এবার আশপাশটা আর একটুখানি ঘুরে, দেবব্রত যেহেতু উপরে গেছে বারণ করা সত্ত্বেও, ওর জন্য ওয়েট করতে হবে। দেন তারপর গ্যাংটক থেকে আমাদের জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়তে হবে কলকাতার উদ্দেশ্যে। আর সত্যি বলছি, এই লেকের জল তার সাথে এই বরফ ভেজা পাহাড়, অসাধারণ ডেডলিয়েস্ট কম্বো। মানুষ স্লো মোশনওয়ালা ভিডিওগুলো ফার্স্টে দেয়, কিন্তু আমি হয়তো সব থেকে ব্যতিক্রম, যার জন্য স্লো মোশনওয়ালা সুন্দর সুন্দর ভিডিও পার্টগুলো তোমাদের জন্য শেষেই তুলে রেখেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ। সাথে কিছু আমার মজার ভিডিও তোমাদের জন্য না রাখলে হয়? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।